স্নেজিং চ্যালেঞ্জ জীবনেও করতে পারবো না, আমার মানে অস্বস্তি লাগবে। তো তোমাদের যে আমার করি হ্যাঁ হ্যালো মাই বিউটিফুল ভিউয়ার্স, আমি অনুপমা, আমার চ্যানেল অনুপমাস লাইফ স্টোরিতে তোমাদেরকে আরও একবার অনেক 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 স্বাগত। গুড মর্নিং, আজকে থার্সডে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার আজকে কি বিধ্বস্ত অবস্থা। তোমরা সবাই স্নিজিং চ্যালেঞ্জ করো, আর আমার স্নিজিং চ্যালেঞ্জ এমনি রোজ হয়, তো আমি স্নিজিং চ্যালেঞ্জ জীবনেও করতে পারবো না। তো আজকে বাড়িতেই আছি, কি করি তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে উঠে অনেকগুলো কাজ অলরেডি হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন ইমলুর খাওয়ার করে তারপর ছাদে যাব, তো জামা কাপড়গুলো মেলতে। তো চলো ওগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কি করি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইকটা দিয়ে দিও। অনেকেই ভিউ করো, বাট লাইক দাও না। একটা লাইক দিতে তো কিছু যায় না। এখনও বিছানা সব পড়ে আছে, এগুলো সব গোছাবো। অনেক কাজ, বৃহস্পতিবার পুজোর দেওয়ার আছে, অনেক কিছু আছে। তো দেখা যাক আজকে কী করি। আমার শরীরটা ভালো নেই খুব একটা, তাও আসলাম তোমাদের সাথে কথা বলতে। দুদিন ধরে কিছু শেয়ার করতে পারছি না, তো সেই কারণেই আসা আজকে। তো চলো, টিউন উইথ মি, টাটা। বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্নাঘরে এসে আমি এখন শিল পেতে নিয়েছি। শিলের মধ্যে দেখো আমি কাজু মানে ড্রাই ফ্রুটসগুলো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো আমি এখন বের করছি জল থেকে। আর এগুলোকে এখন আমি সব মানে খোসাগুলো ক্লিন করে এটাকে আমি এখন পেস্ট করব শিলে। তো শিলে কেন, কারণ একদম মিহি পেস্ট এইগুলো মিক্সারে হয় না, মানে একদমই মিহি, মানে কিছু থাকবে না কণাকণি। কারণ এই একদমই একটুকুনিও যদি কিছু থাকে আমার ছেলে সঙ্গে সঙ্গে বমি করে দেবে, ওগুলো খাবেও না। তো সেই কারণে আমাকে এমনিভাবেই ওকে খাওয়াতে হয়। আর আমি রোস্ট করেও খাওয়াই না, শুনেছি মানে রোস্ট করা খাওয়া মানে ড্রাই ফ্রুটসের থেকে ওভারনাইট সোক করে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো হয়, তো ওগুলো বাচ্চাদের জন্য বেশি উপকারী আর বেশি হেলদি। তো তোমরাও যারা বাচ্চাদেরকে দাও ড্রাই ফ্রুটস, তারা এরকম ওভারনাইট সোক করে দেবে, খুব ভালো। তো আমি এখানে নিয়ে নিয়েছি কি দেখো, 2টো কাজু আছে, 2টো আমন্ড আছে, 4-5টা কিশমিশ আছে। আর এইগুলো দেখো যেটা সাদা ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুমড়োর দানা। আর আমি নিয়েছি 2টো খেজুর, এগুলো সব ওভারনাইট ভিজানো ছিল। তো এগুলো আমি এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে তারপরে তোমার খেজুরের দানাগুলো বের করে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। আগে কলার সাথে পেস্ট করতাম, সে কারণে মিক্সারে ভালো মতন হয়ে যেত। তো এখন কদিন ধরে ঠান্ডা লেগেছে, সে কারণে সকালবেলায় কলাটা দিই না। তো সেই কারণে আমাকে শিলেই ভালো করে এটাকে পেস্ট করতে হচ্ছে। তো চলো ঝটাপট এটাকে পেস্ট করে নিই, তারপরে ইমরুর খাবার তৈরি করতে যাব। তো দেখো এখানে পেস্টটা মোটামুটি ভালো মতন হয়ে গেছে, করা হয়ে গেছে। এবারে আমি এদিকে বসিয়ে দিয়েছি ওটসটা। এখানে দুধ নিয়ে নিয়েছি, একটুখানি জল এটাতে মেশানো আছে। এর মধ্যে আমি ওটসটা দিয়ে ওর ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট ওকে খাওয়াতে আমার বেজে যাবে এখন 10:30। এখন উঠতে ঘুম থেকে 9টা বাজিয়ে দেয়। তো এই লেট করে খাওয়াতে বসলে লেট হয়, অফিসের দিনে খুব সমস্যা করে। আর এখন তো আজকে যাইনি, তো অতটা অসুবিধা হয়নি, বাট অফিস যেদিন থাকে সেদিনকে খাওয়ানোর জন্য একদম পুরো মাথা খারাপ হয়ে যায় আমার। কারো কাছে কোনো টিপস যদি জানা থাকে আমাকে জানিও, পাগল হয়ে যাচ্ছি কীভাবে খাওয়াবো আমি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ, কেউ স্কিপ করে দেখো না, সঙ্গে থেকেও অনেক কিছু আছে শেয়ার করার। তো এই দেখো এই বাটিতে পেস্টটা আমি করে রেখে দিয়েছি। পেস্টের মধ্যেই একদম গরম গরম ওটসটা আমি ঢেলে দেবো। তো ওর সাথে ভালো করে মিক্স করে নেবো। আর বুঝতেই পারবে না যে আমি এখানে খেজুর দিয়েছি না বাদাম দিয়েছি না বাতাসা দিয়েছি না কি দিয়েছি, ও কিছু বুঝতেই পারবে না, ও খেয়ে নেবে। তো এইটাই খাওয়াতে আমার প্রায় 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট 2 ঘন্টা বসে থাকতে হয়, পুরো মাথা খারাপ হয়ে যায় আমার ওকে খাওয়াতে গিয়ে। আমার সব থেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে এখন ওকে খাওয়ানো আর পড়ানো। তো এই দেখো সব খাবারের সাথে মিলে গেছে ড্রাই ফ্রুটসগুলো, কিছু বোঝাও যাচ্ছে না যে কোথায় কি ড্রাই ফ্রুটস আছে। তো
তো এদিকে বাবা নিয়ে চলে এসেছে বাজার থেকে ছোট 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 তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছের ঝোল খুব ভালো লাগে খেতে, তো আজকে এটাই হবে। তো আমার লাভলি ভিউয়ার্স, তোমাদেরকে দেখালাম যে ইমলুর খাবার কি করে করলাম, আর হচ্ছে দেখালাম তেলাপিয়া মাছ। তো আজকে ওইগুলো হবে, তোমাদের সাথে শেয়ার করব। আগে ইমলুকে খাইয়ে নিই, 10টা বেজে গেছে, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর স্নিজ করতে করতে আমার আজকে অবস্থা পুরো খারাপ। তো টাটা, এখন কথা বলতে পারছি না, টাটা পাবে। তো আজকে সকালে আগে উঠে ঘর ঝাড়ু পোছা পরিষ্কার মানে ঘর দোর ক্লিন করে আগে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ ইমনু উঠলে ওয়াশিং মেশিনে কাচা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ও খালি দেখতে চায় কিরমভাবে কাচ্ছি, কী করছি, কতটা জল দিচ্ছি। সেই কারণে দেখো কেচে আগে থেকে রেখে দিয়েছি। এবার ইমনুকে খাওয়াতে বসবো। তো ইমনুকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট। তো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পটাপট সিম আর আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, ইমনুর মাছের ঝোল হবে বলে। তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, স্নান টান সব কমপ্লিট, এখন যাব ইমলুকে খাওয়াতে। তো তেলাপিয়া মাছগুলো যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটার মা মানে ঝোল করে নিয়েছে। তো সিম আলু দিয়ে ঝোল করেছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে দেখতে। আর হচ্ছে কি ইমলুরও ওই সিম আলু দিয়ে আমি আলাদা আবার ঝোল করলাম, কারণ ও তো একটু ঝাল খাবে না। তো চলো ইমলুকে খাইয়ে ঠাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন একটু বেটার লাগছে, ওই হাঁচির থেকে একটুখানি রিলিফ পেয়েছি, কারণ ওই সেট্রিজিন খেলাম। তো মানে এরকম সারাদিন আমার হাঁচি চলে মাঝের মধ্যে, যখন হয় তো বন্ধ হয় না। তো আমি স্নিজিং চ্যালেঞ্জ জীবনেও নেব না, এমনি আমি সারাদিন স্নিজ করতে করতে মাথা খারাপ হয়ে যায় আমার। তো আজকে এখন খাওয়াতে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। টাটা, বাই বাই, সঙ্গে থেকো। তো এই দেখো এখানে সিম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করে রাখা আছে। এটা আমাদের আগে যেটা দেখালাম এটা ছেলের। তো মা দুবেলার আলাদা আলাদা করে দেয়, কারণ রাতের বেলাটা আলাদা করে রেখেছি আর দিনের বেলাটা আলাদা করে রেখেছি, যাতে ঘাটাঘুটি বেশি না হয়। আসলে গরমও পড়তে যাচ্ছে এবার, তো ওরম আলাদা করে না রাখলে অসুবিধা হয়ে যায়। ফ্রিজে থাকে তাও আলাদা করে রাখলেই ভালো। আর এদিকে উচ্ছে কুমড়ো বটি আরও কী কী তরকারি ছিল ওগুলো সব মা গরম করেছে। ও হ্যালো বন্ধুগণ, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 2:30, ইমলু ঘুমাচ্ছে ওই পাশে, আর এখন আমি তোমাদের সাথে একটু গল্প করতে বসেছি। তো যেহেতু তোমাদের সাথে সকাল থেকে সেরকমভাবে কথা বলতে পারিনি, সকাল থেকে স্নিজ করতে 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 আমি মাথা খারাপ হয়ে গেছে, মানে যখন হয় তো এভাবেই হতে থাকে। এটা মানে ঠান্ডার জন্য না, আমার একটা অ্যালার্জিটিক একটা ভাব আছে, তো সেই কারণে মাঝে মধ্যে যখন এরকম হাঁচি হয় তো হতেই থাকে। তো আমি জীবনেও এই কারণে আমি স্নিজিং চ্যালেঞ্জ জীবনেও করতে পারবো না, আমার মানে অস্বস্তি লাগে। তো তোমাদেরকে আমার মানে স্নিজিং চ্যালেঞ্জ ছাড়াই আমি স্নিজ কেমন করি, তো সেটাই সকাল থেকে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটু আগে একটা পার্সেল এসছে, তো ভাবলাম যখন এসছে তাহলে তোমাদের সাথে খুলে তোমাদের সাথে শেয়ার করি। তো পার্সেলটাতে কি আছে চলো দেখাই তোমাদেরকে। খুলি, হ্যাঁ। তো ভিডিওটা বেশি বড় করব না, তো সেই কারণেই ভাবলাম যে যেটুকুনি সকাল থেকে শেয়ার করেছি, তো আর বেশি বড় না করে আজকে কি এসছে পার্সেলেও সেটা দেখিয়ে তোমাদেরকে শেষ করি। এটা হচ্ছে একটা পার্স, এটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। এখানে একটা জিপ আছে এরকম, আর এখানেও টাকা পয়সা রাখা যাবে, এখানে কার্ডস ক্যারি করা যাবে। তো কালারটা খুঁজছিলাম, তো আজকে পেলাম হাতে। কেমন হয়েছে জানিও। ক্লাসিক সিরিজ লেদার, এই হচ্ছে আমার পার্স। তো তোমাদের সাথে এটা যেটা আসলো ভাবলাম পার্সেলটা যখন এসছে তো শেয়ার করে দিই, তো সেই কারণে এটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা, মানে কেমন লাগলো আজকে ব্লগটা, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নেক্সট পরবর্তী ব্লগের জন্য ওয়েট করো। আজকে আর বেশি কথা বলছি না, শরীর খুব একটা সাথ দিচ্ছে না, তো একটুখানি রেস্ট নিই। তো আবার আসবো অন্য ব্লগ নিয়ে।
রান্নার ব্লগ নিয়ে, ডেলি ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে না থাকলে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে তো এগোতেই পারবো না। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে ভিজিট যারা করছো তারা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।